রবীন্দ্রনাথ, তোমায় তো চোখে দেখিনি কখনো, ছবিতে দেখেছি, কতবার দেখেছি। লম্বা দাড়ি, লম্বা চুল, তোমাকে দেখলেই চিনে নেওয়া যায়, কারও হয় না ভুল। আমাদের ড্রয়িং রুমে তোমার একটা বড় ছবি আছে। 25শে বৈশাখ এলে মা তাতে ছোট ছোট করে চন্দনের টিপ দিয়ে সাজিয়ে মালা পরিয়ে দিত। দুপাশে দুটো বড় ফুলদানিতে সাদা রজনীগন্ধা ভর্তি করে রেখে দিত। টেবিলের ওপর নানা রঙের ফুল ছড়িয়ে এক মুঠো ধূপকাঠি জ্বালিয়ে দিত। ঘরটা সুগন্ধে ভরে উঠত, কেমন পুজো পুজো মনে হতো। আমি যদি প্রশ্ন করতাম, মা এ কোন ঠাকুর, মা বলতো, তোমার আমার সকলের মঙ্গল চেয়েছেন যিনি, ইনি সেই ঠাকুর। তিনি সকলের রবি ঠাকুর। সারা বিশ্বে আজ তার জন্মদিন কিনা। জানো কবি, আমারও জন্মদিন হতো। পাড়ার বন্ধুদের নেমন্তন্ন করে নিয়ে এলে মা তাদেরকে নিজের হাতে বানিয়ে লুচি, পায়েস, কেক, মিষ্টি আরও কত কী খাওয়াতো। রং বেরঙের বেলুন আর ঝিকিমিকি আলোয় সুন্দর করে ঘর সাজানো হতো। গানের ক্যাসেট চালিয়ে দিত মা। কি আনন্দ, কি আনন্দ! আমার মায়ের কাছ থেকেই তোমাকে জেনেছি। তুমি কত বড় কবি, কত কত লিখেছ সবার জন্য। মায়ের হাত ধরেই তোমার সহজ পাঠের অ, আ, ক, খ আর ছড়াগুলো শিখেছি। কুমোরপাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কুলসি হাড়ি। তারপর 3টে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। এখনো কি ভীষণ মনে আছে সব। আমার মায়ের গলাতেই প্রথম তোমার গান শুনেছি। কাজের ফাঁকে ফাঁকে মা গুনগুন করে গাইত, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারই মাঝখানে আমি পেয়েছি মোর স্থান। জানো কবি, ওই আকাশ ভরা সূর্য তারার মাঝখানেই মা আমার হারিয়ে গেছে। তাই আজ যখন তোমার সেই গান কোথাও বাজে, তখন আমার মায়ের কথা ভীষণ মনে হয়। মা তো নেই, তাই এখন আর আমার জন্মদিনও হয় না। আজ তো 25শে বৈশাখ, তোমার জন্মদিন। তুমি সেজে উঠেছ পাড়ায় পাড়ায়, স্কুলে, ক্লাবে, মাঠে, ময়দানে। তোমাকে নিয়ে কত নাচ গান, কবিতা, কত ফাংশন, সবাই কত খুশি। সেজেছে সব কচি কাচাদের দল। তোমার জন্মদিনে কবি, শুধু আমার চোখে জল।